এক ছোট তোতা পাখি খুব জেদি ছিল। সে খেতে চায় না, সারা দিন খেলে, ফলে তার শরীর দুর্বল হয়ে পড়ল। একদিন সে উড়তে গিয়ে মাটিতে পড়ে গেল। এই দৃশ্য দেখে এক মুরগি এগিয়ে এলো আর বলল, খেলা ভালো, কিন্তু খাওয়া না হলে শক্তি থাকে না। মুরগি মা গরম ভাত, চিকেন, সামান্য ডাল এনে দিল। তোতা ধীরে ধীরে খেল, শরীরে জোর ফিরল। সে আকাশে উড়ে চিৎকার দিল, এবার বুঝেছি, না খেলে কেউ শক্তি পায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেও।